আসসালামু আলাইকুম এভরিওয়ান। বরাবরের মতো আজকেও আপনাদের সামনে থাকছে নতুন আরেকটি রেসিপি, হ্যাসেলব্যাক স্টাইলে ক্রিসপি চিকেন ফ্রাই। আমি এখানে হাড় ছাড়া চিকেনের সলিড মাংস নিয়েছি আর এটাকে হ্যাসেলব্যাক স্টাইলে কেটে নিয়েছি। আপনারা ভিডিওতে মাংসটাকে যেভাবে কাটা দেখছেন এই স্টাইলটাই হচ্ছে হ্যাসেলব্যাক স্টাইল। এবার এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, 1 চা চামচ লেবুর রস, 2 চা চামচ সয়া সস দিচ্ছি, 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, সামান্য লবণ, 1/4 চা চামচ অরিগানো, এটি অপশনাল। মরিচ গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিচ্ছি 1/4 চা চামচ, জিরার গুঁড়ো 1/4 চা চামচ, সবশেষে দিচ্ছি গরম মশলার গুঁড়ো 1/4 চা চামচ। এবার মশলাগুলো ভালোভাবে মাংসের গায়ে মেখে নিচ্ছি। ভালোভাবে মেশাতে হবে যাতে মাংসের ভিতরে খুব ভালোভাবে মশলা যেতে পারে, এতে করে চিকেন ফ্রাইটা খেতে ভালো লাগবে। প্রতিটি কাটা অংশে ভালোভাবে মশলাগুলোকে দিয়ে দিতে হবে। এবার এটাকে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি। 10 মিনিট পর একটি ডিমে চুবিয়ে নিচ্ছি। ডিমটাকে আমি আগে থেকেই একটু লবণ দিয়ে ফেটে নিয়েছি। ডিমে ভালোভাবে চুবিয়ে নিয়ে আমি এটাকে ব্রেড ক্রাম্বসের মধ্যে গড়িয়ে নিব। আমি একটি ট্রেতে আগে থেকেই ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। এখন ব্রেড ক্রাম্বসগুলো এর মধ্যে ভালোভাবে কোটিং করে নিব যাতে করে প্রতিটি কাটা অংশে এই ব্রেড ক্রাম্বসগুলো যায়। যেহেতু আমি আগে থেকেই ডিমে গড়িয়ে নিয়েছি, এতে করে চিকেনের গায়ে ব্রেড ক্রাম্বসগুলো খুব ভালোভাবে লেগে থাকবে। গড়িয়ে নেওয়া হয়ে গেলে আমি এটাকে ভেজে নিব। পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে আমি গরম করে নিয়েছি। তেলটা হালকা গরম থাকতে এর মধ্যে চিকেনটাকে দিয়ে দিতে হবে, কারণ তেলটা বেশি গরম হয়ে গেলে চিকেনটা উপর থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে কুক হবে না। এজন্য আমি খুব অল্প আঁচে চিকেনটাকে ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে আমি চিকেনটাকে ভেজে নিয়েছি। ক্ষেত্রে আমার সময় লেগেছে মাত্র 10 মিনিট। এর মধ্যেই ভেতর থেকে কুক হয়ে গেছে। এবার আমি চিকেনটাকে তুলে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। একটা ছুরি দিয়ে কেটে দেখে দিচ্ছি এটা ভেতর থেকেও কতটা কুক হয়েছে। নাস্তা হিসেবে এই রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।